আপনি কি WBSSC গ্রুপ সি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন? লিখিত পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু এখন মাথায় একটাই চিন্তা, টাইপিং টেস্ট। ভাবছেন, আমি কি পারবো? স্পিড ঠিক হবে তো? 15 নম্বর কি পাওয়া সম্ভব? এইসব দুশ্চিন্তা এখনই ভুলে যান, কারণ হরিরামপুর SCSM নিয়ে এসেছে আপনার জন্য একটি সম্পূর্ণ গাইডলাইন ভিত্তিক মাত্র 3 মাসের টাইপিং স্কিল ডেভেলপমেন্ট কোর্স। এটা শুধু একটা কোর্স নয়, এটা আপনার চাকরি পাওয়ার শেষ ধাপের প্রস্তুতি। এই কোর্সে আপনি ধাপে ধাপে শিখবেন কিভাবে একদম সঠিক নিয়মে কিবোর্ডে ফিঙ্গার প্লেসমেন্ট করবেন, কিভাবে ভুল কমিয়ে অ্যাকিউরেসি বাড়াবেন, কিভাবে প্রতিদিন প্র্যাকটিস করে দ্রুত টাইপিং স্পিড 2-3 গুণ বাড়াবেন, কিভাবে পরীক্ষার সময় চাপের মধ্যেও পারফেক্ট টাইপ করবেন, এবং কম্পিউটার ফান্ডামেন্টাল ও অপারেটিং সিস্টেম সহজভাবে ব্যবহার করা। আমরা শুধু শেখাই না, আমরা আপনাকে পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুত করে তুলি। আপনার স্বপ্নের চাকরি এখন আর দূরে নয়, শুধু সঠিক গাইডেন্স দরকার। তাই দেরি না করে আজই ভর্তি হন, কারণ আসন সংখ্যা সীমিত। আমাদের ঠিকানা হরিরামপুর ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের বিপরীতে, আপনার সাফল্যের সঠিক ঠিকানা। বিস্তারিত জানতে এখনই কল করুন 8617539169-এ।